ঘন জঙ্গলের গভীরে, যেখানে সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে মাটিতে এসে আঁকছে আলো ছায়ার জটিল নকশা, সেখানে ছিল এক অদ্ভুত নিস্তব্ধতা। জঙ্গলের প্রাণীরা জানত এই নিস্তব্ধতা কোনো শান্তির বার্তা নয়, বরং এক ঝড়ের পূর্বাভাস। এই জঙ্গলের রাজা ছিল কালো, এক হিংস্র বাঘ, যার নাম শুনলেই হরিণ থেকে শিয়াল সবাই কেঁপে উঠত। তার দাপটে জঙ্গলের প্রতিটি প্রাণী মাথা নত করে চলত। কিন্তু আজ এক অপ্রত্যাশিত ঘটনা জঙ্গলের সেই নিয়ম ভাঙতে চলেছে। মাঝ জঙ্গলে এক বিশাল হরিণ দাঁড়িয়েছিল। তার শিং ছিল যেন প্রকৃতির শিল্পকর্ম, দীর্ঘ, শক্তিশালী আর গর্বিত। তার নাম ছিল ধীরাজ। জঙ্গলের প্রাণীদের কাছে এক কিংবদন্তি। ধীরাজ কখনো কালোর সামনে মাথা নত করেনি। অন্যরা যখন কালোর ভয়ে গুহায় লুকিয়ে থাকত, তখন ধীরাজ খোলা মাঠে দাঁড়িয়ে তার শিং ঝকঝকে রাখত। জঙ্গলের প্রাণীরা ফিসফিস করে বলতো, ধীরাজের শিঙে আছে অদ্ভুত শক্তি, ও কালোকেও টক্কর দিতে পারে। সেদিন সকালে কালোর কানে এই কথা পৌঁছালো। তার চোখের রাগের আগুন জ্বলে উঠল। একটা হরিণ আমার বিরুদ্ধে ধরাবে? আমি কালো, জঙ্গলের রাজা! সে গর্জন করে উঠল। তৎক্ষণাৎ সে ধীরাজের খোঁজে বেরিয়ে পড়ল। জঙ্গলের পথে পাতা কাঁপছিল, পাখিরা নীরব হয়ে গিয়েছিল। সবাই জানত আজ একটা যুদ্ধ হতে চলেছে। ধীরাজ তখন একটি ছোট্ট ঢালু জমিতে দাঁড়িয়েছিল। সূর্যের আলো তার শিঙে পড়ে ঝালমাল করছিল। হঠাৎ ঝোপঝাড় ভেদ করে কালো বেরিয়ে এলো। তার চোখে হিংস্রতা, দাঁতে মৃত্যুর প্রতিশ্রুতি। ধীরাজ, কালো গর্জন করে উঠল, আজ তোর শিং মাটিতে মিশে যাবে। ধীরাজ এক পা পিছিয়ে গেল না। তার চোখে ভয়ের ছায়া ছিল না, বরং ছিল এক অদ্ভুত শান্তি। কালো, সে শান্ত গলায় বলল, জঙ্গল শুধু শক্তির নয়, সাহসেরও। আজ দেখা যাক কার শক্তি বড়। কালো আর কথা না বাড়িয়ে ঝাঁপিয়ে পড়ল। তার বিশাল দেহটা বাতাস কেটে ধীরাজের দিকে ধেয়ে গেল। কিন্তু ধীরাজ প্রস্তুত ছিল। সে মাথা নিচু করে তার শিং সামনে এগিয়ে দিল। প্রথম আঘাতে কালোর বুকে ধাক্কা লাগল। সে পিছিয়ে গেল, কিন্তু আবার ঝাঁপ দিল। ধীরাজ এবার পাশে সরে গিয়ে শিং দিয়ে দ্বিতীয় আঘাত করল। কালো মাটিতে লুটিয়ে পড়ল। তার গর্জন ব্যথার কাতরানিতে পরিণত হল। চারদিকে জঙ্গলের প্রাণীরা চমকে তাকিয়েছিল। শিয়াল, খরগোশ, এমনকি গাছের ওপরের বানরেরাও নিশ্চুপ। তারা কখনো ভাবেনি কালোর মতো শক্তিশালী বাঘ এভাবে পরাজিত হতে পারে। ধীরাজ শান্তভাবে দাঁড়িয়ে রইল, তার শিং এখনও উঁচিয়ে। সে কালোর দিকে তাকিয়ে বলল, জঙ্গল সবার কালো, শক্তি দিয়ে ভয় দেখানোই সব নয়। কালো ধীরে ধীরে উঠে দাঁড়ালো।